আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। এখানে ভাইয়া অনেকগুলা সুপারি চারা নিয়ে আসছে বাজার থেকে রোপণ করার জন্য। তো ভাইয়া এখানে সুপারি চারাগুলা রোপণ করার জন্য গর্ত করে নিচ্ছে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা হয়ে গেছে, এজন্য গুটগুটে অন্ধকার। আর এখানে আমরা আসার সময় মুগলা নিয়ে আসছিলাম। আসলে আপুরা ডাক্তারের কাছে গিয়েছিল, ওখান থেকে আমাকে রিসিভ করে নিয়ে আসছে। তো তারপর হচ্ছে এখন সকালবেলা নাস্তা করার জন্য আমি এখানে কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছি আমার জন্য। খাইতে খাইতে ঘুমাইলাম, এখন আবার উঠে খাওয়া। তো আমি এগুলা হচ্ছে আটা দিয়ে করতেছি, আর আটার মধ্যে হালকা একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটু হালকা খাওয়ার সোডা দিয়েছি, যে জন্য অনেক ফুলতেছিল। তো এগুলা অনেক মজা হয়েছিল, অনেক নরম হয়েছিল খাইতে। অনেক ভালো লাগছে, আমিও খাইছি, পাপিও খাইছে, তো আফুও খাইছে। আমরা তিনজনই আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আমার খুব ইচ্ছে করতেছিল বিরিয়ানি খাওয়ার জন্য। যেহেতু ঘরে সব জিনিসপত্রই আছে রান্না করার জন্য, তাহলে আর দেরি কেন, আমি শুরু করে দিলাম বিরিয়ানি রান্না করা। আসলে আজকে সব কিছুই আমি করেছি একদম, মাংস কুটা বাছা করা হতে সব কিছু, A to Z সব কিছুই আমি একাই নিজের হাতে করেছি। আসলে আপু বলেছিল যে আমি পারবো কিনা দেখতে, আমি আসলে নিজের হাতে সব কিছু করি নাই কখনো, মানে নিজের হাতে রান্না করি নাই A to Z। এমনি হেল্প করতাম আর কি যখন রান্না করতো আপু। তো আজকে আমি সব কিছু নিজের হাতে করলাম। তো এগুলো এখনো পুরোপুরি হয় না, আরও একটু জর্জরা করব। খালা বাগনি দুজনে জানালার পাশে বসে বসে বৃষ্টি উপভোগ করছিলাম। তখনই দেখলাম যে একটা মেয়ে স্কুল থেকে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। তো তখনই আমার স্কুলের কথা মনে পড়ে গেল। এরকম কতই না বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে আসতে হলো, হয়তো বা কখনো ছাতা নিতে মনে নাই, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, তখন কত ভিজে ভিজে আসছি বাড়িতে। খুব মিস করি সেই দিনগুলা। বৃষ্টি থেমে গেল হঠাৎ করে, তো আমরা দুই বোন মিলে চলে আসলাম শাক নেওয়ার জন্য। আফুর ঘরের পিছনে সামনে দুদিকে কুমড়া শাক লাগানো হয়েছিল, কিন্তু কুমড়া গাছে একটা কুমড়া ধরে নাই, শুধুমাত্র ফুল দিয়েছিল। তো আমরা কি করব, গাছগুলা মরে মরে যাচ্ছিল, এজন্য শাকগুলা কেটে কেটে খেয়ে নিচ্ছে। তো অনেক সুন্দর শাকগুলা, একদম নরম। তো আমি এখন শাকগুলা কেটে নিচ্ছি, বাহিরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। 10-15 মিনিটের জন্য বৃষ্টি থামলে আবারও শুরু হয়ে যায়, কিছুক্ষণ পর পরে বৃষ্টি থামে আর শুরু হয়। তো আমি এই বৃষ্টি উপভোগ করার জন্য আপুকে বললাম যে বাদাম ভেজে দিতে, তো আপুও বাদাম ভেজে দিল। তো আমি প্রথমে রোমান্টিক মোডে একটু খাওয়ার চেষ্টা করতেছিলাম জানালায় হাত বাড়িয়ে দিয়ে, কিন্তু আমি কিছুতেই পারতেছিলাম না। আমার আপু হচ্ছে ভর্তা পাগল, আমার কাছে অনেক ভালো লাগে ভর্তা। তো আমরা কিছুদিন পর পরে ভর্তাটা খাই, শিলে বাটা। তো এখানে আপু ভর্তাটা করতেছে। এখানে হচ্ছে বরবটি দিয়েছে, কাঁঠালের বিচি দিয়েছে, আলু দিয়েছে, বেগুন দিয়ে দিলেও এখানে হতো, টেস্ট হতো, কিন্তু অ্যালার্জির কারণে আপু এটা খেতে পারবে না, এই জন্য যেটা যেটা খেতে পারবে সেটাই দিয়েছে। আর এই সবের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সেগুলো তো থাকবেই সাথে। আরও একটু টেস্ট হওয়ার জন্য আমি বলেছিলাম একটা মাছের টুকরা দেওয়ার জন্য, তো একটা মাছ দিল। তো আবার শুটকি তো দিতে হবে, মাছ যেটা ভর্তার মধ্যে শুটকি না হলে কি আর হয়। আমাদের বাড়িতে গেলে তো সবসময় আম্মুকে দিয়েই করাবে, আম্মুই সবসময় ভর্তা করতো, এখনও করে। আর এখন যেহেতু আম্মু নাই, তো ওকেই তো করতে হবে, ওই করতেছে। তো আমাদের ভর্তা রেডি হয়ে গেছে। আমি ভর্তার সাথে একটু লেবু নিলাম, কাঁচামরিচ নিলাম, আর খাইতেছিলাম আর বলতেছিলাম এত স্বাদ, কে সেই স্বাদ সেই স্বাদ।
যখন ভাবি আমুনি একা থাকে তখন ও জানালার পাশে বসে বসে এখানে দেখে কে কোন দিক দিয়ে যাইতেছে কি করতেছে। তো আমিও এখন যেহেতু আসলাম ওর সাথে যোগদান করলাম। তো আমরা দেখতেছিলাম যে এখানে একটা পাখি বাসা বাঁধার জন্য কি জানি নিয়ে যাইতেছিল। তো তারপর আমরা আবার সামনেও চলে আসলাম। তারপর এখানে একটা সুন্দর ভিউ দেখতেছিলাম বসে বসে। সন্ধ্যার জন্য নাস্তা রেডি করতেছিলাম। এখানে আমি আলু ভেজে নিলাম, কয়েক টুকরা মুরগির মাংস দিয়ে মুরগির মাংস রান্না করা ছিল। তো এখন আমি একটা বাছতেছি, আবার বাকিগুলা বানানোর সময় আপনাদেরকে দেখাইতেছি। আমার প্রায় বানানো শেষ, তো শেষের দিকে আপনাদেরকে একটু দেখাই ভাবলাম। তো আমরা প্রায় সময় আগে এরকম করে খাইতাম, কিন্তু এখন অলসতার কারণে বানাইও না খাইও না। কিন্তু কেন জানি না আফুর বাড়িতে আসলে আমার কোনো অলসতা লাগে না নাস্তা বানানোর জন্য। সব সময় আমি নাস্তাটা বানানোর চেষ্টা করি। তো বাড়িতে কেন জানি না আমার কাছে একা একা ভালো লাগে না বানাইতে খাইতে। এখানে যখন যেটা ইচ্ছা হয় হুটহাট করে বানাই ফেলি। তো আমার কোনো খারাপ লাগে না, অলসতা লাগে না। তো আমি ভিতরে পুরগুলা দিয়ে তো দেখিয়ে দিলাম কিভাবে বানাইলাম। তো এগুলো অনেক মজার, অনেক মুচমুচে, খুবই ভালো লাগে খাইতে। তো আজকের মতো এখানে বিদায়।